এই যে মডেলগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে হ্যাভেলস প্রোডাক্টের গায়ে কিন্তু খোদাই করে লেখা আছে হ্যাভেলস। এটা হচ্ছে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওরিয়েন্টের খুবই জনপ্রিয় একটা মডেল হচ্ছে উইন্ডি মডেল। এটা হচ্ছে লুমিনাসের 1000 টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের উপর। 100% কপার উইন্ডিং মোটর ব্যবহার করা আছে, থাকবে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। কেবলের সেগমেন্ট কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে, জ্বলে যাওয়ার পুড়ে যাওয়ার কোনো ধরনের ভয় নেই। এটা হচ্ছে 56 ইঞ্চি পাবেন, 48 পাচ্ছেন, 36 পাচ্ছেন। সীমিত বিদ্যুৎ বিল আসবে, 20 থেকে 25 টাকা আসবে সর্বোচ্চ এটাতে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? চলে এসেছি বেস্ট কুকারিজে। আজকে দেখাবো এই ভিডিওতে স্পেশালি ইন্ডিয়ান কালেকশনগুলো থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির ফ্যান কালেকশনগুলো কিন্তু এই ভিডিওতে স্পেশালি থাকছে। ওকে, যারা চাচ্ছেন যে আপনি ইন্ডিয়ান একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যানগুলো কোথায় পাবেন, চিন্তা করছেন যে আসলে কোথায় গেলে আমি অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করতে পারবো, আপনারা কিন্তু নিঃসন্দেহে চলে আসতে পারেন বেস্ট কুকারিজে। সো এখানে দেখেন অনেক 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 ফ্যান রাখা আছে, একদম সিম্পল থেকে শুরু করে গর্জিয়াস কালেকশন, যেটা আপনার দরকার আপনি নিয়ে যেতে পারবেন। ওকে, সো আমাদের সাথে ফয়সাল ভাই আছে। ফয়সাল ভাই, কি খবর? এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মানে আপনি যেভাবে দেখাচ্ছেন ঘুরিয়ে, এটা কি মানে সেটিংটা দেখানোর জন্য, তাই তো? না, আসলে যে একটা ফ্যান আমাদের তো এটা হচ্ছে ডিসপ্লে সেন্টার। তো আমি কিন্তু চাইলে প্রত্যেকটা ফ্যানের 4টা 3টা পাখা লাগায় দেখানো সম্ভব না। সেক্ষেত্রে আসলে একটা ফ্যানের যে 4 ব্লেড যখন আপনি এটার সাথে অ্যাটাচ করবেন, তখন যেটা লুকটা কেমন আসে এই জিনিসটা দেখানোর জন্য এটা জাস্ট একটু স্যাম্পল আপনাদেরকে দেখানো। আচ্ছা, নরমালি যেহেতু এখানে ডিসপ্লেতে জাস্ট একটা পাখা সহ থাকে, আপনারা অ্যাকচুয়ালি সেটিং করার পরে যে পুরো ফ্যানটার আউটলুকটা কেমন আসে সেটা তো নরমালি দেখতে পান না। সেই আউটলুকটা দেখানোর জন্যই মূলত এই ক্যাটাগরি। এই যে ফ্যানটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে আলফা ব্র্যান্ডের একটা ফ্যান। আচ্ছা, আলফা বাংলাদেশে এই প্রথম আলফার এই যে ফ্যানটা দেখতেছেন এটা হচ্ছে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, মানে আপনি বিষয়টা বুঝতে পারছেন? 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে কোনো ওয়ারেন্টির কোনো কারবার নাই, একদম ডাইরেক্ট চেঞ্জ। হ্যাঁ, এই ফ্যানের কিন্তু 4টা কালার আছে আমাদের কাছে। আচ্ছা, আমি কিন্তু 4টা কিন্তু খুলে বা ডিসপ্লে করে রাখা সম্ভব না, সেক্ষেত্রে জাস্ট একটা ডিজাইন আপনাদেরকে এখানে দেখাচ্ছি। এই যে ফ্যানটা আপনারা দেখতেছেন, এই ফ্যানটা 5 বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। জ্বলে যাবে, পুড়ে যাবে, নষ্ট হবে, আমি আপনাকে চেঞ্জ করে দিব, নিয়ে আসবেন জাস্ট আপনি কষ্ট করে। আর যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে পাঠিয়ে দিবেন, নতুনটা আমি পাঠিয়ে দিব আপনাদেরকে। ওকে, যেটা হচ্ছে বাংলাদেশে এই প্রথম আলফাই দিতেছে। ঠিক আছে, শুধু যে আলফার ফ্যান দেখাবো আজকের ভিডিওতে তা কিন্তু না। এই যে দেখছেন একদম অনেক অনেক ফ্যান কালেকশন কিন্তু এখানে আছে। সো আমরা এবার আসলে দেখা শুরু করি যে আসলে কত কত কালেকশন আর কি কি আসলে ফ্যাসিলিটিস তারা দিচ্ছে স্পেশালি। আমার কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের, আপনারা যারা অনলাইন বা এখন মোটামুটি আমাদের দেশের 99% মানুষ হচ্ছে ইন্টারনেটের সাথে পরিচিত বা ইন্টারনেট কোনো না কোনোভাবে ব্যবহার করতেছে। সেক্ষেত্রে আপনি প্রতিনিয়ত নিত্য নতুন টেকনোলজির বিভিন্ন ব্র্যান্ডের ফ্যান আপনারা কিন্তু পরিচিত হচ্ছে বা দেখছেন। সেক্ষেত্রে এই যে ফ্যানগুলো আপনারা কোথায় পাবেন তাদের জন্য বলছি, আমাদের কাছে কিন্তু সকল ধরনের স্মার্ট থেকে শুরু করে রেগুলার থেকে শুরু করে প্রিমিয়াম ক্যাটাগরি, সকল ক্যাটাগরি আপনারা একসাথে পাবেন। একদম। সো অবশ্যই ফ্যান কিনতে হলে আপনি যদি অনেক মডেল দেখে একটা মডেল করার ইচ্ছা থাকে, আপনার চিন্তা থাকে, আপনি চলে আসবেন বেস্ট কুকারিজ। আর বেস্ট কুকারিজের ঠিকানাটা হচ্ছে ঢাকা ফার্মগেট এরিয়াতে। এখানে আনন্দ ছন্দ সিনেমা হল আছে, ঠিক উল্টা পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের 2য় তলায় 37 নাম্বার সব বেস্ট কুকারিজ। এই যে মডেলগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে হ্যাভেলস। আচ্ছা, ইলেকট্রনিক্স আইটেম ব্যবহার করছেন কিন্তু হ্যাভেলস এর নাম শুনেন নাই এমন মানুষ কিন্তু এখন পাওয়া যাবে না, অনেক ফেমাস। হ্যাঁ, ইন্ডিয়াতে খুবই, ইন্ডিয়া না ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু হ্যাভেলস এর কিন্তু একটা সুনাম আছে। সেক্ষেত্রে আপনারা হ্যাভেলস এর এই মডেলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঠিক আছে, এই যে মডেলগুলো দেখছেন হ্যাভেলস এর, এগুলোর প্রাইসিংটা আমি জাস্ট একটু বলে দিই। এই যে 3টা মডেল দেখতেছেন, 3টা মডেল সেম প্রাইস থাকবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার আজকের ভিডিওতে আমাদের ফিক্সড 1000 টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 8800 টাকা, ডিসকাউন্টে 3টা মডেল আপনি 7800 টাকায় পাবেন। 7800 টাকা, 800 টাকায় পাবেন উইথ গ্যারান্টি ওয়ারেন্টি। অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আলফাতে স্পেশালি পাবেন 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ঠিক আছে, আর এই যে দুইটা মডেল দেখতেছেন এটাও হ্যাভেলস এর খুবই জনপ্রিয় এবং খুবই ফেমাস দুইটা মডেল। এগুলার রেগুলার প্রাইস হচ্ছে 6900 টাকা, আজকে ডিসকাউন্টে পাবেন মাত্র 5900 টাকায়, ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। এছাড়াও কিন্তু এখানে কিন্তু আরো অনেকগুলো মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো একটা ফ্যানের ফিচার সম্পর্কে জাস্ট আমি একটু দেখাই, আপনারা কিভাবে বুঝবেন যে এটা অরিজিনাল ইন্ডিয়ান ফ্যান। সেক্ষেত্রে আপনাকে সব সময় যেটা করতে হবে, প্রোডাক্টের গায়ে কিন্তু খোদাই করে লেখা আছে হ্যাভেলস, দেখতেই পাচ্ছেন একদম লেখা আছে। আর ইন্ডিয়ান ফ্যান মানেই হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস। প্রত্যেকটা লুকটা দেখেন একেবারে সিম্পলের মধ্যে, সবগুলো ফ্যানে কিন্তু মোটামুটি সিম্পল বাট গর্জিয়াস। হ্যাঁ, এই যে লুকটা দেখতেছেন, এই ফ্যানের লুক আজকে যেরকম দেখবেন 15 বছর 20 বছর পরে সেম থাকবে। ঠিক আছে ভাই, মোটরের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? অবশ্যই আছে। প্রত্যেক
প্রত্যেকটা যে মোটরগুলো দেখতেছেন থাকবে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং হচ্ছে 3 মাসের টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনারা। ওকে ঠিক আছে। সেক্ষেত্রে এই যে প্রোডাক্টটা দেখছেন এটার মধ্যে যে মোটরটা ব্যবহার করা আছে 100% কপার উইন্ডিং মোটর ব্যবহার করা আছে প্রত্যেকটা প্রোডাক্টে। ওকে। আর এটার কিন্তু সম্পূর্ণ নয়েজলেস হবে। ভাই বাতাস ঠান্ডা হবে তো? বাতাস তো শীতল হবে, কারণ ব্লেড হচ্ছে অ্যালুমিনিয়ামের ব্লেড টোটালি। ঠিক আছে। আর অ্যালুমিনিয়াম হওয়ার কারণে মানে লং টাইম চললেও বাতাস গরম হবে না। ঠিক আছে। আর অ্যালুমিনিয়াম হওয়ার কারণে বাতাসটা একেবারে শীতল দিবে। আর এটা কিন্তু সম্পূর্ণ সাউন্ডলেস, কোনো ধরনের নয়েজ হবে না এটাতে। ঠিক আছে। কারণ হচ্ছে এটাতে ব্যবহার করা আছে জাপানি বল বেয়ারিং, যেটা হচ্ছে ডাবল ব্যবহার করা আছে, যার জন্য কোনো ধরনের নয়েজ পাবেন না আপনি এই ফ্যানগুলোতে। আচ্ছা ঠিক আছে। আর কালারের ক্ষেত্রে? হ্যাঁ, কালারের ক্ষেত্রে তো আপনি 10 বছরের গ্যারান্টি পেয়েই যাচ্ছেন। আর এই যে আমরা ফার্স্টে যে কালারটা দেখিয়েছি এর মধ্যে কিন্তু আরো 2টা কালার কিন্তু আমাদের ডিসপ্লেতে রয়েছে। অনেকেই হোয়াইট পছন্দ করেন, আপনাদের জন্য কিন্তু হোয়াইটের ব্যবস্থা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর এই যে মডেলগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ওরিয়েন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওরিয়েন্টের মধ্যে খুবই জনপ্রিয় একটা মডেল হচ্ছে উইন্ডি মডেল। আমার পার্সোনালি খুব ভালো লাগে। এখন এই যে দেখেন এর শেপটা কিন্তু উইন্ডি শেপ, উডেনের শেপ, যার জন্য এই প্রোডাক্টটা হচ্ছে এই যে উডেনের যে শেপের কারণে নাম হচ্ছে উইন্ডি। প্রোডাক্ট অরিজিনাল কিভাবে বুঝবেন? এই যে দেখেন খোদাই করে কিন্তু লেখা আছে ওরিয়েন্ট। আর প্রত্যেকটা প্রোডাক্টের কেবলের সেগমেন্ট কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে, সেপারেট করা টোটালি। আর যার জন্য এটা হচ্ছে জ্বলে যাওয়ার পুড়ে যাওয়ার কোনো ধরনের ভয় নেই। এখানে কোনো জোড়াতালি পাবেন না, ফিক্সড সম্পূর্ণ একটা লেয়ার পাবেন আপনারা। আচ্ছা ঠিক আছে। ওকে। আর এই যে কালারগুলো দেখছেন আপনারা, প্রত্যেকটা প্রোডাক্টে যে কালারগুলো দেখতেছেন প্রত্যেকটা হচ্ছে ডোকু কালার। ডোকুর একটা সুবিধা আছে, এটা হচ্ছে অ্যান্টি ডাস্ট হবে, কোনো ধরনের ময়লা ধরবে না। যদি কোনো কারণে ধুলাবালি পড়ে জাস্ট একটু মুছে ফেলবেন, ইজি টু ক্লিন হয়ে যাবে। এই যে 2টা মডেল, এটা ডিসকাউন্ট 1000 টাকায় আজকে পেয়ে যাবেন মাত্র 6900 টাকা। মাত্র 6900 টাকা এই দুইটা মডেল পাবেন। আর এটা ইন্ডিয়াতে খুবই ফেমাস একটা ফ্যান, ওরিয়েন্টের জাজ মডেল। এই যে ডিজাইনের জন্য এটাকে বলা হয় আর্ট, এখানে কিন্তু আর্ট করে ডিজাইন দেওয়া আছে। ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক না, এটাকে বলা হয় কসমিক ব্ল্যাক। হ্যাঁ, এটা কসমিক ব্ল্যাক বলা হয়। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, এই যে ব্রাউন কালারটাও আপনারা পাবেন। হ্যাঁ। তো হ্যাঁ, এটা রেগুলার প্রাইসটা হচ্ছে আমাদের 8200 টাকা, ডিসকাউন্টে মাত্র 7200 টাকায় যে কালারটা আপনার পছন্দ পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু হোয়াইট কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, টোটাল তার মানে 3টা কালার? হ্যাঁ, 4টা কালার হবে। টপাজ গোল্ড একটা কালার আছে। ঠিক আছে। সেক্ষেত্রে আসলে সবগুলা তো আসলে আপু এখানে ডিসপ্লে করে রাখার জায়গাই নেই টোটালি আমার, কারণ আমার টোটালি ফ্যান আপনি দেখতেছেন পুরো শোরুমটাই হচ্ছে ফ্যান দিয়ে ভরপুর। সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন। আর এটা হচ্ছে লুমিনাস। এই যাবৎকালে লুমিনাসের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় ফ্যান হচ্ছে এটা লুমিনাসের। আচ্ছা। ঠিক আছে। এই মডেলটা খুবই জনপ্রিয়। এটা যখন আপনি নিবেন তখন কিন্তু আপনি নিজেকে দেখতে পাবেন এটাতে। ভাই এগুলোতে আসলে কারেন্ট বিল কেমন আসবে? একেবারে সীমিত বিদ্যুৎ বিল আসবে, 20 থেকে 25 টাকা আসবে সর্বোচ্চ এটাতে, কারণ এটা হচ্ছে কপার উইন্ডিং মোটর ব্যবহার করা আছে। ঠিক আছে। আর এটা কিন্তু আপনাকে দেখছেন, আপনি এই যে দেখেন এটার দিকে তাকান, একদম গ্লাস টাইপ করে আমাকে দেখা যাচ্ছে, একেবারে দেখতে পাবেন আপনাকে। ঠিক আছে। এটা লুমিনাসের, এটা রেগুলার প্রাইস হচ্ছে 9000 টাকা, ডিসকাউন্টে 8000 টাকায় পেয়ে যাবেন আপনারা। 8000 টাকায় পেয়ে যাবেন। ওকে। এটার মধ্যে কিন্তু কালার আছে, সাইজ নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে 56 ইঞ্চি ব্লেড সাইজ। 56 ইঞ্চি মানে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ। 48 চাইলে আপনাদেরকে আমরা দিতে পারবো, তবে সবগুলো মডেলের अवेलेबल না। সেক্ষেত্রে শুধুমাত্র এটার হবে হ্যাভেলস, সেক্ষেত্রে কথা বলে নিতে হবে। এই যে এটা অনেকেই চায়, এই যে প্রোডাক্টগুলো দেখিয়েছি 3 পাখার মধ্যে, এখন দেখাবো 4 পাখার মধ্যে ইন্ডিয়ান ফ্যান। আচ্ছা। এই যে এটা হচ্ছে 4 পাখার মধ্যে হবে, ওরিয়েন্টাল অর্নামেন্টাল বলা হয় এটাকে। অর্নামেন্টাল। ওকে। কালারটাও কিন্তু গোল্ডেন কালার, অর্নামেন্টালের কালার। ঠিক আছে। এটার মধ্যে আপনারা এটা হচ্ছে 56 ইঞ্চি পাবেন। এই পাশে যদি চলে আসেন আপনি, তাহলে এই যে দেখেন এখানে কিন্তু 48 পাচ্ছেন, 36 পাচ্ছেন, 36 48 টোটালি। অনেকেই চায় আমাদের দেশে যে আমি আসলে আমার বাসার টোটালি যে ফ্যানের ডেকোরেশনটা এক ব্র্যান্ডে, এক কোয়ালিটি, এক ডিসপ্লেতে করব, তাদের জন্য হচ্ছে এই মডেলটা। 56 পাবেন, 48 পাবেন, 36 পাবেন। মানে আপনার বাসায় সবগুলো রুম তো আর সেম সাইজের হয় না। ছোট রুমে দেখা যায় আপনার ছোটটা প্রয়োজন, আপনি ছোটটা নিয়ে নিলেন, বড়টা নিয়ে নিলেন। সো আপনার যেটা আসলে দরকার আপনি যেই রুমের জন্য সেই রকম সেট করে নিয়ে নিতে পারবেন। এইগুলা কিন্তু এটা কিন্তু আবার 3 ব্লেডের মধ্যে হবে। ওকে। হ্যাঁ, সবগুলোর প্রাইসিং কিন্তু ভিডিওতে আসলে এক্স্যাক্টলি বলা সম্ভব না, আমি জাস্ট কোয়ালিটিটা দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। তবে হ্যাঁ, একটা বিষয় আপনাদেরকে আমরা শিওর করি, কিছু প্রতারক বর্তমান সময়ে যে কাজটা করে থাকে সেটা হচ্ছে আমাদের নাম ব্যবহার
ব্যবহার করে এবং আমাদের ঠিকানা ব্যবহার করে আপনাদের সাথে প্রতারণা করে। এই যে এখানে যে নাম্বারগুলো আপনারা দেখছেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন না। ওকে, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের বেস্ট কোকারিজের প্রত্যেকটা নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ এবং কি হচ্ছে বিকাশ ব্যবহার করা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, শোরুম ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডারটা কনফার্ম করবেন। ঠিক আছে, সবগুলোরই তো মোটামুটি অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টে পাবে, তবে আলফাতে স্পেশালি 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। ওকে, এখন আজকে আপনাকে আমি এমন একটা ফ্যান সম্পর্কে বলবো যে আপনি নিজে চমকে যাবেন। ওকে ওকে, মানে কি জানেন? আপনি এখন এখানে আছেন, বাসায় বসে ফ্যান চালাবেন, মানে সিসি ক্যামেরার মতো। হ্যাঁ, মানে সেটা হয় নাকি ভাই? হবে। বাংলাদেশে এই টেকনোলজি যেটাকে বলা হয় বিএলডিসি টেকনোলজির ফ্যান আপনি এখন আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা ফ্যান দেখেন, এগুলো স্মার্ট ফ্যান। আপনি থাকবেন বিদেশে, ফ্যান থাকবে দেশে, বিদেশে বসে ফ্যান চালাবেন। কি রে ভাই, কি বল? হ্যাঁ, মোবাইলের মাধ্যমে চালাবেন। সেটা সম্ভব নাকি? 100% সম্ভব। এটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড অ্যাটম বার্গ। আচ্ছা, এই যে এই মডেলগুলো আমাদের কাছে अवेलेबल পেয়ে যাবেন আপনারা। এগুলো কয় পাখার? 3 পাখা হবে, তারপরে হচ্ছে 4 পাখা হবে, বিভিন্ন কোয়ালিটি আছে। এছাড়াও কিন্তু এই পাশেও কিন্তু অনেক মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকেই ভাবতে পারেন যে এটার ব্লেডটা এত ছোট, এত চিপা, এটাতে বাতাস হবে কিনা। এটা কিন্তু বিএলডিসি টেকনোলজি। আচ্ছা, বিএলডিসি টেকনোলজি। হ্যাঁ, এসির ক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে ইনভার্টার টেকনোলজি, ফ্রিজের ক্ষেত্রে ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন, তারপরে হচ্ছে ইলেকট্রিক চুলা বা হচ্ছে ব্লেন্ডারের ক্ষেত্রে আপনি পাচ্ছেন হচ্ছে এনার্জি সেভিং। এটাতে হচ্ছে বিএলডিসি টেকনোলজি টোটাল। ঠিক আছে, ম্যাগনেটের মাধ্যমে কাজ করে থাকে। সেক্ষেত্রে এই ফ্যানটা মাত্র 28 ওয়াটের ফ্যান। 28 ওয়াট, ও অনেক কম। হ্যাঁ, আপনার বাসায় একটা লাইট টোটালি ব্যবহার করলে 50 ওয়াট করতেছে, একদম। ফ্যান কিন্তু পাচ্ছেন 28 ওয়াটের। এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলা কালার, অনেকগুলা মডেল, অনেকগুলা ডিজাইন আমাদের কাছে পাবেন। এই পাশে কয়েকটা মডেল আছে। আচ্ছা, 2টা কালার এই যে দেখতেই পাচ্ছেন আমার। ঠিক আছে, হোয়াইট এন্ড এগুলা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 13,000 টাকা, ডিসকাউন্টে 12,000 টাকায় পাবেন। ঠিক আছে, এই মডেলগুলোর মধ্যে। আর স্মার্ট যেগুলো আমি আপনাকে দেখিয়েছি, স্মার্টের বিভিন্ন প্রাইসিং এর আছে। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 1,000 টাকা, ডিসকাউন্টে 15,500 টাকা, 15,000 টাকা। আর এটা পাবেন হচ্ছে 16,500 টাকা, 16,500 টাকা। অলমোস্ট সবগুলোই কাছাকাছি থাকবে। ওকে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, আপনাদের অ্যাড্রেসটা আবার বলে দেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ফার্মগেট এরিয়াতে, এখানে আনন্দছন্দ সিনেমা হল আছে, তার ঠিক উল্টা পাশে ক্যাপিটাল সুপারমার্কেটের 2য় তলায় 37 নাম্বার সব বেস্ট কোকারিজে চলে আসবেন, এবং বেস্ট ইলেকট্রনিক্স দুইটাই আমাদের প্রতিষ্ঠান। ঠিক আছে, ওকে। সো যারা চিন্তা করছেন ইন্ডিয়ান ফ্যান কিনবেন, তারা কিন্তু চলে আসবেন বেস্ট কোকারিজে। ওকে, যারা আশেপাশে আছেন তারা অবশ্যই ফিজিক্যালি স্টোর ভিজিট করে আপনি পছন্দের প্রোডাক্ট পারচেজ করে ফেলতে পারেন। যারা দূরে আছেন, অনলাইনে কিভাবে নেবে সেটা বলে দেন। অনলাইনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে শোরুম দেখে অনলি 500 অথবা 1,000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট ঘরে বসে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। ওকে, যারা ওয়ারেন্টি গ্যারান্টি যেটা দিচ্ছেন আপনারা অফিসিয়ালি, তারা এটা অ্যাভেল করবে কিভাবে ঢাকার বাইরে থেকে? ঢাকার বাইরে যদি কোনো কারণে আসলে কি ইলেকট্রনিক্স আইটেম প্রোডাক্ট ফল্ট করতে পারে, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি হয় আমাদের শোরুমে নিয়ে আসবেন অথবা আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবেন। যে কোনো কমপ্লেইন, যে কোনো সমস্যা আমরা সমাধান করে আবার পুনরায় আপনাকে পাঠিয়ে দিব। ঠিক আছে, ওকে। সো ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।